আজকে আমি জার্নি করব এই বন্দে ভারত এক্সপ্রেসে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে রয়েছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে এই বন্দে ভারত দিয়েছে। তো দাঁড়িয়ে আছে বন্দে ভারত এক্সপ্রেস। আগে সাদা রঙের ট্রেন চলতো, কিন্তু এখন অর্থাৎ আজকে দিয়েছে অরেঞ্জ কালারের ট্রেন। যাক, খুব ভালো, ঝা চকচকে একটি ট্রেন। এই বন্দে ভারত এক্সপ্রেস সকাল 5টা 55 ছাড়বে হাওড়া থেকে এবং এনজেপি পৌঁছাবে দুপুর 1টা 25। তো মাঝখানে হাওড়া থেকে এনজেপি পৌঁছানোর মধ্যে মাঝখানে 3টি স্টপেজ পড়বে। একটি স্টপেজ হলো বোলপুর, অর্থাৎ প্রথম যে স্টপেজ পড়বে সেটি হলো বোলপুর। এই বোলপুর টাইম হলো 7টা 37। তারপরের স্টপেজ হলো মালদা 10:30টার দিকে। তারপরে বারসই এর টাইম হলো 11টা 38। তারপরে বারসই থেকে ট্রেন ছাড়বে এবং ট্রেন পৌঁছাবে 1টা 25 এনজেপি স্টেশনে। তারপর পুনরায় এই বন্দে ভারত 3টার দিকে, অর্থাৎ 3টার সময় ছাড়বে হাওড়ার উদ্দেশ্যে এবং হাওড়ায় পৌঁছাবে রাত্রি 10:30টায়। হাওড়া থেকে এনজেপি যেতে এর সময় লাগে প্রায় 7.5 ঘন্টা এবং টোটাল 560 কিলোমিটার পথ এই ট্রেনটি অতিক্রম করে। বন্দে ভারতে টোটাল 16টি এসি কোচ রয়েছে। ট্রেনটি সপ্তাহে 6 দিন চলে এবং বুধবার করে ট্রেনটি অফ থাকে। এর টিকিটের মূল্য এনজেপি থেকে হাওড়া এবং হাওড়া থেকে এনজেপি টিকিটের মূল্য 1565 টাকা এবং 2225 টাকা, অর্থাৎ চেয়ার কারের টিকিট মূল্য 1565 টাকা এবং এক্সিকিউটিভ ক্লাস 2825 টাকা। এখানে বন্দে ভারত ট্রেনটিতে আপনি নন ভেজ এবং ভেজ খাবার পাবেন। এটি আমাদের পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস, যা হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত চলেছিল। প্রথমে তো ট্রেনটির কালার সাদা ছিল, কিন্তু আজকে দিয়েছে অরেঞ্জ কালারের ট্রেন। 2022 সালের 30শে ডিসেম্বর এই ট্রেনটি প্রথম তার যাত্রা শুরু করে। ট্রেনটির সর্বোচ্চ গতি 180 কিলোমিটার, কিন্তু এই রুটে এর সর্বোচ্চ গতি 130 কিলোমিটার মতো। ট্রেনটি এসে দাঁড়ানোর পর থেকেই এখানে চলছে ফটোশ্যুট। প্রচুর লোক ট্রেনটির সামনে ছবি তুলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের ভিড়। এরা সবাই ট্রেনের সামনে ছবি তুলছে। বন্দে ভারত এক্সপ্রেস, মেক ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান রেলওয়েজ। একটি বেদনাদায়ক জিনিস লক্ষ্য করলাম, কেউ হয়তো পাথর মেরে এই বন্দে ভারতের কাচ ভেঙে দিয়েছে। তো চলুন এখন ট্রেনের ভিতরে ওঠা যাক এবং ভিতরটা দেখেন।